আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু Adobe 16। স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমরা শিখব Adobe Premiere Pro দিয়ে কিভাবে আপনি ভিডিওর মধ্যে যে ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে সেটা আপনি কিভাবে স্মুথলি ক্লিন করতে পারেন। আর আপনি যদি অলরেডি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি ভিডিও স্কিপ করতে পারেন, আর যদি না জেনে থাকেন তাহলে চলুন আমার কম্পিউটার স্ক্রিনে। লেটস বিগিন। Adobe Premiere Pro তে যাই, একটা ভিডিও ইনপুট করি, এটাকে নিয়ে নেই, সোর্স প্যানেলে দেই, লাইনে নিয়ে আসি। দেখেন এটা একটা এক্সাম্পলের ভিডিও, প্লে করি। এখান থেকে চাইলে আপনি সরাসরি অর্ডার করতে পারেন দোকানে। আমার মনে হয় গাইস এই ভিডিওতে তেমন একটা ব্যাকগ্রাউন্ড নয়েজ নাই, আর একটু যদি বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ ভিডিও হতো তাহলে শেখার জন্য খুব ভালো হতো। যেহেতু এখন নাই, এটা দিয়ে আমরা কাজ শিখব, একই প্রসেস। সো নয়েজ রিমুভ করার ক্ষেত্রে এখন আমরা কি করব, এটাকে সিলেক্ট করব এইভাবে। এরপর কি করব, আমরা ইফেক্ট এখানে ক্লিক করব, এরপর ডান পাশে চলে আসবো, এখানে কর্নারে দেখেন এখানে অডিও ইফেক্ট, এখানে ক্লিক করব। এরপর আমরা কি করব, এখানে দেখেন নিচে মাঝখানে নয়েজ রিডাকশন রিস্টোরেশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ডি নয়েজ, এটাকে জাস্ট মাউসের লেফট বাটন ধরে চেপে এখানে নিয়ে এসে ছেড়ে দিব। ছেড়ে দিলে গাইস আপনি বিলিভ করতে পারবেন না, 40% ব্যাকগ্রাউন্ড নয়েজ Adobe Premiere Pro অলরেডি রিমুভ করে দিছে। এখন প্লে করি, দেখেন অনেক কমে গেছে গাইস। এরপরও যদি আপনি সন্তুষ্ট না হন, মনে করেন আরও নয়েজ রয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ম্যানুয়ালি এডিট করতে হবে। সেজন্য আমরা কি করব, এখানে ইফেক্ট কন্ট্রোল, এখানে ক্লিক করব। এরপরে দেখেন নিচে চলে আসেন, এখানে দেখেন কাস্টম সেটআপ এডিট। সো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আগে বলেছিলাম 40% রিমুভ হয়ে গেছে, 40% অলরেডি প্রিমিয়ার প্রো রিমুভ করে দিছে। এখন আমরা কি করব, এটাকে আমরা কাস্টম সেটআপ করব, এটাকে এখানে নিয়ে এসে বাড়িয়ে দিব, তাহলে নয়েজ অনেক রিমুভ হয়ে যাবে। এখন আমরা প্লে করি, ভলিউম একটু বাড়িয়ে নেই, দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেখেন গাইস, খুব স্মুথ এবং সোজা। সো গাইস এভাবেই আপনি খুবই সহজে Adobe Premiere Pro দিয়ে ভিডিওর মধ্যে যে ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে তা আপনি ক্লিন করতে পারবেন। গাইস ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই এই টিভির পাশে থাকুন। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে অবশ্যই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ইচ্ছে করলে আপনি আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফলো করতে পারেন, লাইক ফেসবুক, টুইটার অ্যান্ড ইনস্টাগ্রাম। সো আজকের মতো এখানে শেষ করছি। সি ইউ নেক্সট টাইম উইথ অ্যানাদার নিউ ভিডিও। বাই, টেক কেয়ার ইয়োরসেলফ।